আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি মাত্র 5 মিনিটে কীভাবে আপনারা ঝটপট চিকেন চিজ পাস্তা তৈরি করবেন সেই রেসিপিটি করে দেখাচ্ছি। বাসায় কিন্তু মেহমান আসলে আপনি কিন্তু সাথে সাথেই কিন্তু ঝটপটভাবে এই পাস্তাটি তৈরি করে দিতে পারবেন। এটা কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম না, এতটাই টেস্টি। প্রথমে আমি পাস্তাটা সিদ্ধ করে নিলাম, এটা আমি আর দেখালাম না। এখানে আমি লবণ আর একটু সয়াবিন তেল দিয়েছিলাম, এখানটা মিক্স পাস্তা। এবার আমি চুলার মধ্যে প্যান দিয়ে পরিমাণ মতো চিকেন, এখানে আমি আদা রসুন গোলমরিচ গুঁড়া, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া, টমেটো সস, সয়া সস দিয়ে মেখে রেখেছিলাম চিকেনটা ম্যারিনেট করে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিলাম, ভালোভাবে একদম চিকেনটা একটু কষিয়ে নেব। তারপর আমি এখানে চিকেন মশলা দিয়েছি, টমেটো সস দিচ্ছি, টমেটো দিয়েছি পাকা টমেটো, আর টমেটো সস দিয়েছি 1 থেকে 2 চা চামচ পরিমাণ। আর ঝালের কাঁচামরিচ একটা কাঁচা ফ্লেভার থাকে, সেটার জন্য আমি 1টি কাঁচামরিচ কেটে দিলাম। তারপর সে পাস্তাটা দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু খুবই ঝটপট, আর পাস্তা পছন্দ করে না এমন কিন্তু মানুষ খুবই কম। বাচ্চারা তো অনেকেই লাইক। ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি লাস্টে। এটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা অল্প সময়ে কতটা ঝটপটভাবে আমি কিন্তু এই পাস্তাটা তৈরি করে নিয়েছি, আর কতটা গ্রেভি হয়েছে। কিন্তু আপনার খুবই সহজভাবে কিন্তু আপনি এটা তৈরি করে নিতে পারবেন। সবার লাস্টে কিন্তু আমি চিজটা অ্যাড করব, মোজারেলা চিজ। এটার কারণে কিন্তু আরও চিজটা দিয়ে দিলাম আমি লাস্টে। এটা কিন্তু একদম সবার লাস্টে গরম অবস্থায় দেব। চুলাটা অন হচ্ছে একদম লোতে, দেখুন। এবার কিন্তু চিজটা দেওয়ার কারণে কিন্তু পাস্তার টেস্টটাই কিন্তু অন্যরকম। আমরা কিন্তু রেস্টুরেন্টে অনেকটা দাম দিয়ে কিন্তু এই চিকেন চিজে পাস্তাটা খেয়ে থাকি। আপনারা চাইলে খুব সহজেই শুধুমাত্র চিজটা থাকলে আপনারা এটা খুব সহজে বাসায় তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন।